আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এনবি কার্সের পক্ষ থেকে। টয়োটা এলিয়ন জি প্লাস, এটার মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017-তে, অ্যান্ড 1500 সিসি অকটেন ড্রাইভ। আজকে আমি চাইবো এই গাড়িটির সম্পূর্ণ একটা রিভিউ দেওয়ার। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন ভিউয়ার্স, রিভিউটি শুরু করি। আমরা যদি প্রথমে শেপটি দেখি, এখানে দেখতে পাচ্ছি এইচআইডি প্রজেকশন হেডলাইট উইথ ফগ লাইট অ্যান্ড ক্রোম, এবং এই গাড়িতে সামনে এবং পিছনে খুব স্টাইলিশড বাম্পার ফিটেড এবং এলিয়ন বেস উইথ ফ্রন্ট ক্যামেরা উইথ ক্রোম অ্যান্ড নাম্বার প্লেট স্লট, এয়ারবেন্স তো আছেই। আমরা যদি নাম্বার প্লেট নিয়ে কথা বলি, নাম্বার প্লেটটি অনেক অসাধারণ, 26, 83, 81। ওভারঅল গাড়িগুলোর মধ্যে তেমন একটা বিএপি নাম্বার পাওয়া যায় না, কিন্তু এই গাড়ির সাথে নাম্বারটি খুবই ম্যাচ করেছে। ওভারঅল কন্ডিশন খুবই ভালো, অ্যান্ড এ পাশেরও সেম কন্ডিশন, এইচআইডি প্রজেকশন হেডলাইট ফগ লাইট উইথ ক্রোম। এখন আমরা এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন চেক আউট করে দেখাবো। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন নিয়ে যদি কথা বলি, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। এখানে আমরা বিবিটিআই বেস উইথ টয়োটা বেস দেখতে পাচ্ছি এবং ইঞ্জিন কভার সহ লাগানো, এবং ইঞ্জিনটি খুবই ফ্রেশ। এটা আমি নিজেও ড্রাইভ করেছি, এবং এটার ইঞ্জিন হর্স পাওয়ার হচ্ছে 110 এবং নিউটনমিটার টর্ক হচ্ছে 140। এই গাড়িটি 0 থেকে 100 কিলোমিটার স্পিড উঠতে সময় লাগে অনলি 10.5 সেকেন্ড, এবং ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এবং আপনারা চাইলে আমাদের গাড়িগুলো যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেকও করিয়ে নিতে পারবেন, এবং চেক করার পর যদি কোনো কাজ বের হয় ওগুলো নিয়েও আলোচনা করার সুযোগ রয়েছে। এবং এনবি কার্স ভিউয়ার্স কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি ক্রয় ও বিক্রয় করে না, এবং এনবি কার্সের মাধ্যমে আপনারা চাইলে ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করারও সুবিধা রয়েছে। এই গাড়িটির সামনে এবং পিছনের গ্লাসটি হচ্ছে অরিজিনাল গ্লাস, এবং আমরা যদি সাইড প্রোফাইল নিয়ে কথা বলি, সাইড প্রোফাইলটি অনেক অসাধারণ, এবং অ্যাভেলেবেল কারের মধ্যে আপনার এলিয়ন প্রিমিয়ার মধ্যে বডি কিটের অপশনটি থাকে না, কিন্তু আমাদের আজকে যে গাড়িটি রিভিউতে দিচ্ছি এই গাড়ির সাথে বোথ সাইড বডি কিটেরও অপশন রয়েছে, যেটার জন্য অনেক স্মার্ট একটি লুক তৈরি হয়েছে। এখন আমরা যদি টায়ার কন্ডিশন নিয়ে কথা বলি, গাড়িটির টায়ার কন্ডিশনও খুবই ভালো, এবং 15 ইঞ্চ অ্যালয় উইথ টয়োটা, এবং টায়ার সাইজ হলো 195/65 R15, এবং চারটি চাকায় হচ্ছে সেম অ্যালোরে 15 ইঞ্চ অ্যালয়, এবং সামনে দুটি টায়ারের মধ্যে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, এবং পিছনের দুটি টায়ারের মধ্যে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, এবং আমরা বডি কিটটিও দেখতে পাচ্ছি। এবং এই গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 160 মিলিমিটার্স, এবং হুইল বেস হচ্ছে 2700 মিলিমিটার্স, এবং উইঙ্কেল মিরর রেইন শেডটা আছেই, এবং পিছনের ডোরগুলো হচ্ছে প্রাইভেসি ডোর, এবং ক্রোম হ্যান্ডেল, উপরেও ক্রোম বিট রয়েছে, যেটার জন্য স্মার্ট লুক অ্যান্ড ওভারঅল কন্ডিশন খুবই ভালো, এবং বডি কিটটিও পিছনে থাকাতে অনেক স্মার্ট লুক। এবং আমরা যদি এখন এই গাড়িটির রিয়ার কেবিন নিয়ে কথা বলি, রিয়ার কেবিন নিয়েও লটস অফ স্পেস, বেস কালার এবং বেস কালার সিট কভার লাগানো উইথ হোয়াইট স্টিচ, এবং এই গাড়িগুলোর লেগ রুম হেডরুম নিয়ে কারো কোনো কমপ্লেন নেই। আমরা সবাই জানি এলিয়ন প্রিমিয়াতে প্রচুর পরিমাণ লেগ রুম এবং হেডরুম, এবং এই গাড়িটির সিলিং কন্ডিশনও খুবই ফ্রেশ। আমরা যদি প্রথমে এখানে দেখি, এখানে ক্রোম অ্যান্ড এলিয়ন বেস উইথ লাইট, এবং চারটি ডোরেই হচ্ছে সেম কন্ডিশন, এবং এই গাড়িতে 3টে হেডরেস্ট এবং একটা আমরেস্ট আছে উইথ বোতল হোল্ডার অপশনও রয়েছে, এবং অনায়াসে 3 জন প্যাসেঞ্জার এখানে বসতে পারবে। এবং ডোর কন্ডিশন নিয়ে কথা বললে, এখানে ফেব্রিক প্লাস হচ্ছে সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে অ্যান্ড লেদার, এবং ক্রোম হ্যান্ডেল, কাপ হোল্ডার, স্পিকার তো রয়েছে উইথ স্মার্ট উডেন। এখন যদি আমরা পিছনের শেপ নিয়ে কথা বলি, এবং পিছনের শেপ যাওয়ার আগে যদি আমরা ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কথা বলি, এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার্স। এটা হচ্ছে কমন ইনফরমেশন, এবং টেল লাইটটি অনেক অসাধারণ, এলিয়ন বেস টয়োটা বেস উইথ ক্রোম অ্যান্ড ব্যাক ক্যামেরা অ্যান্ড নাম্বার প্লেট স্লট লাইট, নাম্বার প্লেট স্লট, এবং নিচেও 2টি শো লাইটের অপশন রয়েছে, এবং এ পাশেও বডি কিটের অপশন রয়েছে, এবং লাক্সারি বাম্পার ফিডের। পিছনের গ্লাসটি হচ্ছে প্রাইভেসি গ্লাস, হাই মাউন্ট স্টপ ল্যাম্প, ওয়াইফাই তো আছেই। ওভারঅল কন্ডিশন খুবই ভালো। এখন আমরা যদি এই গাড়িটির কিটি দেখাই, এখান থেকে আমরা লক আনলক এবং পিছনে হুডটি ওপেন করতে পারবো কির মাধ্যমে, এবং হচ্ছে ড্রাইভার সিটের পাশ থেকেও এই হুডটি ওপেন করা যাবে। আমরা যদি চাবি দিয়ে খুলি,
আমরা ওপেন করলাম। এই গাড়িটি যেহেতু অকটেন ড্রাইভ, সো এই গাড়িতে এখনও সিএনজি বা এলপিজি করা হয়নি। আপনারা যদি চান সিএনজি বা এলপিজি করতে অবশ্যই করতে পারবেন। এবং সিএনজি এলপিজি ছাড়াও এখানে লটস অফ স্পেস, অনায়াসে আমরা 4 থেকে 5টি লাগেজ রাখা যাবে। এবং জেনারেল টুলসগুলো হচ্ছে নিচে, জক, উইলনেস, লিভার এবং স্পেয়ার টায়ার, এবং পিছনের কন্ডিশনও খুবই ভালো। এখন আমরা এই গাড়িটির ফ্রন্ট ইন্টেরিয়র চেক আউট করব। ফ্রন্ট ইন্টেরিয়র যাওয়ার আগে আমরা যদি ডোর প্যাডটি দেখাই, এখানেও সেম ফেব্রিক প্লাস সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, অ্যান্ড লেদার এবং স্মার্ট উডেন। এই জায়গা থেকে আমরা মিররগুলো কন্ট্রোলিং করা যাবে, লক, আনলক এবং কাপ হোল্ডার, স্পিকার, এবং ফ্রন্ট দুটি ডোরে হচ্ছে টুইটারের অপশন রয়েছে। এবং এটা যেহেতু জি প্লাস, সো জি প্লাস প্যাকেজের গাড়ি হলে অবশ্যই ফ্রন্ট ড্রাইভার সিটটা হচ্ছে পাওয়ার সিট হবে, এবং পাওয়ার সিট উইথ ল্যাম্বার সাপোর্ট তো রয়েছেই। এবং আমি যদি বসেও দেখাই, এখন বসলাম, আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিলাম। এটা হচ্ছে আমাদের গাড়িটা, এখান থেকে আমরা লক, আনলক এবং হুডটা ওপেন করতে পারবো। এবং পিছনে হচ্ছে টয়োটা বেস, এবং স্টিয়ারিংটা হচ্ছে উডেন স্টিয়ারিং উইথ মাল্টিমিডিয়া সিস্টেম, টয়োটা বেস, এসআরএস এয়ার ব্যাগ আছে। এখন আমরা গাড়িটিকে একটু স্টার্ট দিয়ে দেখি। গাড়িটি আমরা স্টার্ট দিলাম, এবং বাইরে যেহেতু প্রচুর গরম, সো আমি এসিও দিয়ে দিলাম। এটার টপ স্পিড হচ্ছে 180 এবং আরপিএম হচ্ছে 8000। এই গাড়িটি রান করেছে অনলি 38,727 কিলোমিটার্স। ওভারঅল কন্ডিশন খুবই ভালো, এবং এখানে পুশ স্টার্ট সিস্টেম উইথ টিমস, মিরর, লুকিং গ্লাস কন্ট্রোলিং প্যানেল দেখতে পাচ্ছি, এবং হেডলাইট অ্যাডজাস্টেড। এবং ড্যাশবোর্ডটাও অনেক অসাধারণ, উপরে সব মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, ইমার্জেন্সি লাইট, এসি বেঞ্চ এবং 7.5 ইঞ্চ ডিভিডি প্লেয়ার। এবং এসিটিওর পারফরমেন্স খুবই ভালো। এবং কনসোল বক্সটিও যদি দেখি, এখানে স্মার্ট উডেন ইউজ করা হয়েছে, উইথ দুটি বোতল হোল্ডারের অপশন আছে, এবং ড্রাইভার আর্মরেস্ট তো আছেই উইথ স্টোর অ্যান্ড বেলভেট, এবং গ্লাভ বক্সও লটস অফ স্পেস, এবং খুবই ফ্রেশ কন্ডিশন। এবং আমরা যদি সিলিংয়ের এখানে খেয়াল করি, খুবই ভালো কন্ডিশন, সানভাইজার, ভ্যানিটি মিরর অ্যান্ড ল্যাম্প, রুম লাইট তো রয়েছে, রিয়ার ভিউ মিরর তো আছেই, সেম কন্ডিশন এর পাশেও সানভাইজার, ভ্যানিটি মিরর অ্যান্ড ল্যাম্প। এখন আমরা এই গাড়িটির টেস্ট ড্রাইভে যাব। টেস্ট ড্রাইভের পরে গাড়িটির প্রাইস নিয়ে আলোচনা করব। চলুন। এই গাড়িটি কোথায় অ্যাভেলেবেল আছে এবং এটার প্রাপ্তিস্থান প্রাইস আমি আপনাদের সামনে শেয়ার করব। এটা অ্যাভেলেবেল আছে এনবি কার্সে, এবং আমাদের লোকেশন হচ্ছে হাউস নাম্বার 10, রোড নাম্বার 2, ব্লক এল, বনানী। এবং এই গাড়িটির এক্সপেক্টেড প্রাইস 21,20,000 টাকা। এই গাড়িটির এক্সপেক্টেড প্রাইস 21,20,000 টাকা। টয়োটা এলিয়ন জি প্লাস, এটার মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017-তে, 1500 সিসি অকটেন ড্রাইভ। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং আপনি যদি আদার্স লিঙ্ক থেকেও দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।